এখানে 10টা কালেকটিভ নাউন আছে, আমি পরপর পড়ছি। এ স্কুল অফ ফিশ, এক ঝাঁক মাছ। এ ব্রুড অফ হেন্স, একদল মুরগির বাচ্চা। এ ফ্লক অফ বার্ডস, এক ঝাঁক পাখি। এ বুকেট অফ ফ্লাওয়ার্স, একটি ফুলের তোড়া। এ ফ্লিট অফ শিপস, একটি নৌবহরের সারি। এ কলোনি অফ পেঙ্গুইনস, পেঙ্গুইনদের একটি মহল্লা বা এলাকা। এ বাঞ্চ অফ কিজ, এক গুচ্ছা চাবি। এ সোয়ার্ম অফ বিজ, এক ঝাঁক মৌমাছি। এ বান্ডিল অফ স্টিক্স, এক বোঝা লাঠি। এ রো অফ বেঞ্চেস, এক সারি বেঞ্চ।